তো দেখেন আপনার এলজির একটা ফ্রিজ দেখাইতেছি, একদম ইউজ খুব কম করছে, যারা ইউজ কমের ভিতরে নিতেছেন একদম ফ্রেশ নতুন, উপরে ডিপ নিচে নর্মাল। এই ফ্রিজটা আমাদের কাছে খুব কম দামে পেয়ে যাবেন। পরে হলো ডায়ো কোম্পানি আরেকটা একদম ফ্রেশের ভিতরে আপনার 14 শিফটের একটা মাল, যারা ইউজের ভিতরে করতেছে, এটা নন পোস্টের, উপরে ডিপ নিচে নর্মাল। এটা আমাদের কাছে খুব কম দামে পেয়ে যাবেন, মাত্র 10,500 টাকা। কয়েকটা দেখা গেছে মিনি স্টারের বিগ সাইজের 355 লিটার, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। তো এটা ইউজ করছে আপনার মাত্র 1 বছর, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ। তো এই ফ্রিজটা আমাদের কাছে খুব কম দামে পেয়ে যাবেন। কয়েকটা দেখা যাচ্ছে আপনার কেলভিনেটর, মাত্র 1 বছর ইউজ করছে মালটা, একদম ফ্রেশ, একবারে ইনটেক টোটাল নতুন। এটা হচ্ছে আপনার ডিপ আর এটা হচ্ছে আপনার নর্মাল, একদম ফ্রেশ, খুব কম দামে পেয়ে যাবেন। 50-50 আপনার 20 শিফটির মাল, 65% এনার্জি সেভ, 50-50। এটা হলো নর্মাল, এটা হচ্ছে ডিপ, যারা ইউজের কমের ভিতরে নিতেছেন সেক্ষেত্রে। তো এই মালটা আমার কাছে খুব কম দামে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আমি মোহাম্মদ সজীব, তো আপনাদের চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের টপিকটা হচ্ছে আমাদের পুরাতন ফ্রিজ নিয়ে। যারা পুরাতনের ভিতরে ভালো মানের ফ্রিজ কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিও। যারা হয়তো অনেকেই মনে করেন যে 1 বছর 2 বছর এমন ইউজ হয়েছে, সেই কালেকশনও আজকে আছে। তো আজকে আপনার ভিডিওটা হয়তো একটু হাই লেভেলের একটু দাম হবে, সেক্ষেত্রে হয়তো অনেকেই ভাই প্রশ্ন করেন ভাই আপনারা ওয়ারেন্টিটা বা কীভাবে কী দিচ্ছেন। তা আমাদের পুরাতন মালের ভিতরে ওয়ারেন্টিটা হচ্ছে ঢাকার পার্শ্ববর্তীতে, ঢাকার আশেপাশে আপনি পাবেন। তো বিভিন্ন অনেকে আবার ফোন দেন ভাই যে আপনারা দিবেন কি না আসে বিষয়। তো ভাই ব্যবসাটা একদিনের না, ব্যবসা আমরা যাবো 14 বছর ধরে করতেছি, প্রত্যেকটা মালের সাথে আপনার লিখিত থাকবে সেক্ষেত্রে। আর অনেকে ভাই বলতেছেন ভাই হয়তো অনলাইনে কিনতেছি ভাই ধরা খাইতেছি এটা সেটা। তো আমাদের কথা হচ্ছে আপনি পুরাতন কিনেন নতুন কিনেন, যেখান থেকেই ফ্রিজ কিনবেন না কেন প্রত্যেকটা মাল আপনি যাচাই বাছাই করে তারপরে কিনবেন, কারণ কষ্টের টাকাতে আপনি ফ্রিজ কিনবেন, প্রত্যেকটা জায়গা থেকেই আপনি যাচাই বাছাই করে কিনবেন। তো আমাদের হয়তো ভিডিওতে সব মাল দেওয়া না, আমাদের মাল পর্যাপ্ত প্রচুর আছে। যারা পাইকারিও নেবেন সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, 2টা নাম্বারই থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ। আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সবসময় দেখা দিতে পারবো। হয়তো অনেকে ফোন দেওয়া পান না বা একটাতে না পেলে আরেকটাতে ফোন দেবেন, ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। তো চলুন ভিউয়ার্স কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। তো চলুন, তো ফার্স্টে আপনার দেখাইতেছি এটা হলো আপনার কেলভিনেটর, মানে আপনার এটা ইউজ হয়েছে মাত্র 1 বছর ইউজ হয়েছে। একদম নতুন ইনটেক ফ্রিজ, একদম নতুন। আপনার কালারটাও দেখেন খুব গর্জিয়াস একটা কালার। তো আপনার ভিতরে আমি দেখাইতেছি ডিপ, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল। মানে আপনার একদম নতুন ফ্রিজ বললেই হয়, ইউজ করছে মাত্র 1 বছরের। মানে কোনো টোটাল কোনো কাজ কাম কোনো কিচ্ছু করানো হয় না। আপনাদের কোনো টেকনিশিয়ান বা কোনো কিছু থাকলে সেক্ষেত্রে আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। তো এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 28,500 টাকা। তবে ইনশাল্লাহ আসলে যতটুকু করার আমরা করব। পরে আপনি দেখেছি আরেকটা ওয়ার্লপুলের ব্র্যান্ডের একটা ফ্রিজ, এটা হলো ওয়ার্লপুল, আপনার বাইরের একটা মাল। এটা আপনার ধরার জন্য কোনো, এটা 12 শিফটি, এটা হলো নন ফোস্টের, এটা হচ্ছে আপনার ডিপ আর এটা হচ্ছে আপনার নর্মাল অরিজিনাল গ্যাস কম্প্রেসার। তো এই মালটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 9,500 টাকা। তবে আসলে ইনশাল্লাহ যতটুকু করার আমরা করব। পরে আপনার একটা যমুনা ব্র্যান্ডের একটা ফ্রিজ, বিগ সাইজ, এটা আপনার 365 লিটারের মাল। এটা হলো যমুনা, আপনার এনার্জি সেভ 65%। এটা আপনি 50-50, এটা হলাম গ্লাসের মাল, এটা ইউজও খুব কম করছে। এটা হচ্ছে আপনার নর্মাল আর এটা হচ্ছে আপনার ডিপ। তো আপনার এটা হলো আপডেট ক্ষেত্রে আপনি ডিপ দিয়েও ইউজ করতে পারবেন, ড্রয়ার দিয়েও ইউজ করতে পারবেন, ড্রয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। আপনার ড্রয়ার কোনো কিছু আটকাবে না, আপনার 4টা ড্রয়ারের, একদম ফ্রেশ।
আপনার ইউজ কম করছে। এই যমুনাটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়। তবে আসলে ইনশাল্লাহ যতটুকু করার আমরা করব। তারপরে আপনার আরেকটা দেখাই, ওয়ালটনের নন ফ্রস্টের, এটা আপনার 17 সিফটির নন ফ্রস্টের। আচ্ছা, আপনার ডিপটা অনেকটা বড়। এটা আপনার নন ফ্রস্ট কি, আপনার মাছ মাংস যা রাখবেন সব আইস হবে, তো চতুর্থ সাইডে কোনো আইস হবে না। এটাকে বলা হয় আপনার নন ফ্রস্টের, কুলিং দেবে ভিতরে থেকে। এটা হচ্ছে নর্মাল, অরিজিনাল সব কিছু, আপনার ডেকোরেশন সব কিছু ফ্রেশ। তো এই ফ্রিজটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা। এটা আপনার 17.5 সিফটি আর কি। ইনশাল্লাহ যেটুকু করে আমরা করব। পরে আপনি আরেকটা দেখে গেছি ওয়ালটনের আপনার 15 সিফটির একটা মাল। এটা তোমার 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা হচ্ছে আপনার ডিপ ফ্রেশ, ডিপটা অনেক বড়। এটা হচ্ছে নর্মাল, একদম ফ্রেশের ভিতরে। যাদের মোটামুটি মানে ছোটোখাটো ফ্যামিলিতে সেক্ষেত্রে পারফেক্টলি। তো এই ফ্রিজটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়। তারপর একটা দেখতেছি আপনার বাইরের মাল, সিমেন্স কোম্পানির অরিজিনাল একটা মাল, অরিজিনাল সব কিছু। এটা আপনার মালটাও খুব বড় সাইজ, আমার থেকে অনেক বড়। এটা হচ্ছে আপনার নন ফ্রস্টের। এটা হচ্ছে আপনার ডিপটা অনেক বড়। এটা হলো ডিজিটাল। এটা হচ্ছে নর্মাল। যাদের নর্মালটা অনেক বড় প্রয়োজন সেই ক্ষেত্রে, যারা দোকানে বা রেস্টুরেন্টে বা বড় ধরনের ফ্যামিলি, সেক্ষেত্রে আপনি নিতে পারবেন। এটা হলো নন ফ্রস্টের। কালারটাও করলাম খুব গর্জিয়াস একটা কালার। তো এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 19,500 টাকা। তবে আসলে ইনশাল্লাহ যতটুকু করার আমরা করব। পরে আপনি আরেকটা দেখে গেছি শার্পের আপনার 650 লিটারের একটা মাল, আপনার খুব অরিজিনাল একটা মাল। যাদের বড় লাগে বিগ সাইজ, এটা আপনার 650 লিটার, আপনার 31 সিফটির মাল। এটা হচ্ছে আপনার ডিপ, আর এটা হচ্ছে আপনার নর্মাল। বিশাল, দুজন মনে করেন যে অনায়াসে দুইটা বয়ে থাকতে পারবো। বিগ সাইজের মাল, যাদের বড় ফ্যামিলি বা দোকানে রেস্টুরেন্টের, তাদের জন্য পারফেক্টলি। তো এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবেন খুব কম দামে মাত্র 17,000 টাকায়। ইনশাল্লাহ যেটুকু আসলে আমরা করবো। বিগ সাইজের একটা ফ্রিজ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 17,000 টাকা। তারপর একটা দেখাচ্ছি আপনার এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ, ইউজ একবারে খুব কম করছে, কালারটা খুব গর্জিয়াস। এটা আপনার এলজির দলার লেগে হাতে লেখা সিস্টেম। এটা হলো নন ফ্রস্টের, আপনার ভিতরে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ডিপ সাইড, আর এটা হলো আপনার নর্মাল। যারা একদম ফ্রেশের ভিতরে খুঁজছেন তাদের জন্য অরিজিনাল গ্যাস কম্প্রেসার, তার সাথে আপনার হলো চাবি টুবি সব আছে। তবে এই মালটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 14,000 টাকা। তো ইনশাল্লাহ আসলে যেটুকু করার আমরা করব। আরেকটা দেখাচ্ছি ডায়ো কোম্পানির আপনার 14 সিফটির একটা মাল, একদম ফ্রেশের ভিতরে। এটা হলো নন ফ্রস্টের। এটা হচ্ছে আপনার উপরে ডিপ, আর এর নিচে নর্মাল। খুব সুন্দর একটা মাল। তো এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা। তো ইনশাল্লাহ আসলে আমরা যেটুকু করার করবো। পরে আপনি আরেকটা দেখে যাচ্ছি মিনিস্টারের। এটা হলো আপনার 355 লিটারের মাল, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা হচ্ছে আপনার উপরে ডিপ, এটা রাখলাম গ্লাসের মাল, টেম্পার গ্লাস, সহজে ভাঙে না। এটা হচ্ছে আপনার ডিপ, যাতে ডিপটা অনেক বড় প্রয়োজন। মালটা আপনার বড়, প্রায় 20 সিফটি, 355 লিটারের মাল। আর এটা হচ্ছে আপনার নর্মাল, 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। যাদের বড় লাগে সেই ক্ষেত্রে। ইউজ করছে খুব কম, আপনি 2 বছরের মতন ইউজ করছে এই মালটা। তো এই ফ্রিজটা আমাদের কাছে খুব কমই পেয়ে যাবেন। এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 19,000 টাকা। তো আসলে ইনশাল্লাহ যেটুকু করার আমরা করবো।
তো আমাদের কাছে গেলাম পর্যাপ্ত প্রচুর মাল আছে, শুধু এগুলো না, আমাদের কাছে আরও প্রচুর মাল আছে। যারা পাইকারি নেবেন সেই ক্ষেত্রেও আছে, যারা ছোটোখাটো ফ্যামিলির ভিতরেও সেই ক্ষেত্রে আসলে সব মাল ভিডিওতে দেওয়া আমাদের কাছে পসিবল না, তো সেক্ষেত্রে মালটা অনেক বড় হয়ে যায় ভিডিওটা। তো সেই ক্ষেত্রে যারা আমাদের ফ্রিজগুলো কিনবেন, আমাদের আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প 60/3 ক, খিলগাঁও, ঢাকা 1200। তো আমাদের এরিয়াটা পড়ছে এটা হলো খিলগাঁওয়ের ভিতরে, আর আমাদের মেন স্ট্যান্ডটা হচ্ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানি পাম্পের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। তো দুইটা নাম্বারই থাকবে, ইমো, হোয়াটসঅ্যাপ। তো আমাদেরকে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা দেখা দেবো। আর যারা ঢাকার বাইরে নেবেন সেক্ষেত্রে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো আমরা সারা বাংলাদেশেই দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।